আর এই যে প্রথম জালটার মধ্যে দুখানা কাঁকড়া পড়েছে, ভালোই উঠেছে। তো কাঁকড়াগুলো বেশ বড় সাইজের আছে, দামও ভালো পাওয়া যাবে। দেওয়ার সাথে সাথে একটা মাছ উঠেছে, দেখো মাছটা দেখতে কি সুন্দর। এটা হলো ভোলা মাছ, নদীর একদম টাটকা ভোলা। এই কেমন আছো বন্ধুরা? এখন বাজে ভোর 4:30 আর আমরা চলেছি সুন্দরবনে একটি নদীতে মাছ ধরতে। সেখানে মাছ আর কাঁকড়া ধরবো আর সারাদিন একটা নৌকোর উপর থাকবো। তো দেখতে থাকো অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের নৌকোটা দাঁড় করানো রয়েছে আর পাশে আছে একটি জঙ্গল। জঙ্গল থেকে সকালবেলা পাখিরা প্রচুর পরিমাণে, এখানে পাখি আছে আর পাখিগুলো তাদের খাবার সংগ্রহের জন্য জঙ্গল থেকে এই মুহূর্তে বেরোচ্ছে। আর দেখতে ব্যাপারটা অসাধারণ লাগছে, দেখো তোমরা। ছাতা চলছে। আলো ফুটতে শুরু করে দিয়েছে আর এর মধ্যে আমাদের নৌকো একদম রেডি হয়ে গেছে। তো এখন আমরা মেন নদী থেকে একটি খাড়ি নদীতে যাব, যেখানে আমরা প্রথমেই আমাদের কাঁকড়া ধরার জালগুলো পেতে দেবো। তো এখানে যেমনটা দেখতে পাচ্ছ, সূর্য সবেমাত্র জঙ্গলের উপর দিয়ে উঠছে, মনে হচ্ছে যেন একটি গলন্ত সোনা। আর দেখতে সত্যি অসাধারণ লাগছে। মানে সুন্দরবনে না আসলে তুমি বুঝতে পারবে না জঙ্গলটা এত সুন্দর, আর সূর্যটাকে তার চেয়ে বেশি সুন্দর এখানে মনে হচ্ছে। তো আমরা সেখানেই চলে এসেছি এখন, যেখানে আমরা কাঁকড়া ধরার জালগুলো পাতবো। তো এর মধ্যে ঝন্টুদায় একদম চার রেডি করে ফেলেছে এবং কাঁকড়া ধরার জালগুলোর মধ্যে চারগুলো দিয়ে সেটা আস্তে আস্তে নদীর মধ্যে ফেলে দিচ্ছে। এবং তার সাথে অবশ্যই একটি করে ওয়েট আছে, মানে ইট বা পাথর টাইপের কিছু বাঁধা আছে। টোটাল জালের সংখ্যা হলো 60 বা 70 খানা মতো। তো এই সমস্ত জালগুলো একটা দড়ির সাহায্যে বাঁধা আছে। তো আস্তে আস্তে এই জালগুলো নদীতে ফেলা হচ্ছে চার দিয়ে। তো কাঁকড়ার জালগুলো পাতা আমাদের মোটামুটি কমপ্লিট। এরপর আমরা 1 ঘন্টা এদিক ওদিক ঘুরে কাঁকড়ার জালগুলো তুলে দেখব কতটা পরিমাণে কাঁকড়া পড়েছে। এখন কাঁকড়ার জালগুলো যেগুলো পেতেছিলাম এখন তুলছি, দেখি কপালে কি আছে। তো প্রথম জালটা তুলছি আর এই যে প্রথম জালটার মধ্যে দুখানা কাঁকড়া পড়েছে। আর এই দুখানা কাঁকড়ার সাইজও বেশ ভালো, বেশ বড়।
সব জালগুলোই তুলবো আর কত পরিমাণে কাঁকড়া পাই সেটা তোমাদের শেষে অবশ্যই দেখাবো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো এটাই আমাদের শেষ জাল, আর শেষ জালেও দুখানা কাঁকড়া পড়েছে। আর দূরে যেমনটা দেখতে পাচ্ছ কখনো গরু পার হচ্ছে এপার থেকে ওপারে, কারণ ওপারে খুব সুন্দর ঘাস আছে। তো এখন দেখো কত পরিমাণে কাঁকড়া উঠেছে, সেই পরিমাণটা মোটামুটি ভালোই উঠেছে। তো কাঁকড়াগুলো বেশ বড় সাইজের আছে, দামও ভালো পাওয়া যাবে। তো এখন আমাদের এক্সপার্ট দাদা দাঁড়াগুলো বেঁধে দিচ্ছে যাতে বাজার বিক্রি করতে সুবিধা হয় আর কাস্টমারকে না কামড়ায়। তো দেখো বাঁধার সিস্টেমটা কত সুন্দর। এখন দাদা মোটামুটি সব কাঁকড়াগুলোকেই বেঁধে ফেলেছে, আর যে কাঁকড়ার জালগুলো পড়েছিল সেগুলো এখন আরেকবার চেক করে কাঁকড়ার জালগুলোকে নৌকোতে তুলে নেওয়া হচ্ছে, কারণ এই জালগুলোকে তুলেই আমরা এরপর যাব মাছ ধরতে। কাঁকড়ার পালা শেষ, এবার শুরু হবে মাছের পালা। তো যেমনটা বলেছিলাম এবার আমরা চলেছি ব্রিজের দিকে, যেখানে মাছ মোটামুটি পাওয়া যায় আর ওদিকে জলটা একটু গভীর আছে। তো দেখো আশেপাশের সুন্দরী গাছগুলো দেখতে তোমার দারুণ লাগবে, আর ঝোপঝাড় বকও আছে খুব কাছে। তো যাই চলো। চলে এসেছি ব্রিজের কাছে, আর এখানে আমাদের নৌকোটাকে নোঙর করব। আর কোন ব্রিজে এসে আশা করছি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাও যে এটা কোন ব্রিজ হতে পারে। এখন চার দিয়েছে, চার দেওয়ার সাথে সাথে একটা মাছ উঠেছে। দেখো মাছটা দেখতে কি সুন্দর, এটা হলো ভোলা মাছ, নদীর একদম টাটকা ভোলা। ভালো করে দেখলে বুঝতে পারবে একদম ভেটকি মাছের মতো দেখতে। আর এর কিছুক্ষণ পরে কুচের মতো একটা মাছ উঠেছে, মাছটার নাম আমি কি জানি না। আর মাছটার গায়ে কেমন একটা বাজে গন্ধ আছে, তো মাছটা কামড়ায়। তাই এই দাদাটা কি করছে, সাথে সাথেই মাছটা ধরেই এর মুন্ডুটা কেটে দিচ্ছে। তো মোটামুটি এই পর্যন্ত ভালোই কাঁকড়া হয়েছে আর মাছ হয়েছে। তো এবার বাড়ি ফেরার পালা। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো এরকম ইন্টারেস্টিং কোনো একটি ব্লগে।